हेलो बंधुरा, वेलकम टू माय यूट्यूब चैनल। हमारे यूट्यूब चैनल तुम्हारे सबाई के स्वागत। आज के जेट चैप्टार सम्बन्धे आलोचना करब से विभाज्यता। यह विभाज्यता चैप्टार्ट नीचू क्लस के शुरू कर उचू क्लस पर्त समस्त स्तर दरकार पड़े एमक चाकर परीक्षा एखान एक दोटो अंक आसे ही आसे। तो तुम्हारा भिडियोटी प्रथम के शेष पर्त मन दिए देखो, एरपर विभाज्यता सम्बन्धे तुम्हारे सम्पूर्ण धारणा हो जाए। चाकर परीक्षा एखान प्रश्न इले तुम्हारा खूब सहजे उत्तर दीते पर। दुई द्वारा विभाज्य, जदि को संख्यार एककर अंक शून्य व जोड़ हम संख्याटी दुई द्वारा विभाज्य है। तो एककर अंक मन करो कत सेवेन एट सिक्स एट संख्या आज एककटा एककटा एकक इटा एकक पर दशक तरपर शतक ठीक है दशक शतक एककर अंक जदि शून्य है जोड़ है ठीक है जोड़ मैं सिक्स सिक्स हो देखो सिक्स जोड़ संख्या मानगल टू फोर सिक्स संख्या जोर संख्या ठीक है। तो जो को संख्यार एककर अंक शून्य व जोड़ हम संख्याटी दुई द्वारा विभाज्य है। तीन द्वारा विभाज्य, जदि को संख्यार अंकगल समष्टि तीन द्वारा विभाज्य है तो संख्याटी तीन द्वारा विभाज्य है। मन वाटर संख्या निल टू फोर थ्री ये जोगगल अंकगल की टू जुक्त फोर जुक्त थ्री चार तीन सात नय नये तीन द्वारा विभाज्य तीन तरीके नय तो संख्याटी मैं पुरो संख्या तीन द्वारा विभाज्य है। अब एक अन्य संख्या ना आठ सात पाँच दुई जोग करी आठ जुक्त सात जुक्त पाँच जुक्त दुई आठ सात पंद्रह पंद्रह पाँच कुड़ी एकुश बाईस बाईस होच्छे बाईस तीन सात एकुश तीन आठ चौबीस बाईस तीन द्वारा विभाज्य है। तो संख्याटी तीन द्वारा विभाज्य नय ये मैं होना ठीक है। ये जी नितम आठ सात पाँच एक ताले देखो आठ जुक्त सात जुक्त पाँच जुक्त एक आठ सात पंद्रह पंद्रह पाँच कूड़ी एक एकुश एकुश तीन सात एकुश तीन द्वारा विभाज्य हो मैं संख्याटी तीन द्वारा विभाज्य है ठीक है। तो जदि को संख्यार अंकगल समष्टि तीन द्वारा विभाज्य है तो पुरो संख्या तीन द्वारा विभाज्य है। यटार एक अन्य नियम आटू देखे दीची वोटा और सहज है। देखो ये एक तीन द्वारा विभाज्य आठ जो नियम बल तीन छय नय संख्या बदे बाकी संख्यागल जोगफल जो तीन द्वारा विभाज्य है तो संख्याटी तीन द्वारा विभाज्य है। तीन छय नय के बद दी दिल मैं तीन गुणितकगल बद दी दी और सहज हो जाए मैं एक संख्या थ्री सिक्स नाइन सिक्स थ्री सिक्स नाइन सिक्स सबग बाह्य हलो संख्याटी तीन द्वारा विभाज्य है। आठ संख्या ना फोर टू सिक्स नाइन ए संख्याटा तीन छय छा बद दिल नयटा बद चार दुई छय चार दुई जो कर ले छय तो छय तीन दुगुण छय भाग हो संख्याटी तीन द्वारा विभाज्य है। आर संख्या न सात दुई छय नय न छय नय बद नय छय बद दिल सात आठ दुई जोग करत दुई दुई नय तीन तरीके नये संख्याटी तीन द्वारा विभाज्य है ठीक है। तो तीन छय नौ संख्या बदे बाकी संख्या हम जोगफल जो तीन द्वारा विभाज्य है तो संख्याटी तीन द्वारा विभाज्य है। ये आटो सहज हो गल जो तो बड़ो संख्या देखी ना क्या एभवे कर ले खूब सहज हो जाए। देखो तीन द्वारा विभाज्य तो नियमगुल जो शिखेल तरह जो आो सहजे करते जाए नियम आई बोल एन ये देखो दोटो संख्या नहीं ठीक है। ये तीन द्वारा विभाज्य तो हमें कि तीन छय नय बदे तीन छय नय बदे मैं तीन छय नये बद दिए दीची देखो नाइनटा सिक्सटा थ्रीटा बद दिए दीची एरपर जो संख्यागुल्लो पा मैं जो संख्यागुल आज है सेगल जोगफल जो तीन छय नये सेगल बद दिए देव मैं बाकी जो संख्यागुल्लो आज है सेगल जोगफल जो तीन छय नये सेगल बद दिए दे कम देखो दुई आ रेखे जोग कर ले तीन हे मैं दुई आ एक बद दिए दिल पाँच आ रेखे जोग कर ले छय हे देखो छय बद दिए दिल आबार देखो पड़े रही कि आठ आठ सात तेल आठ आठ सात हमें कि करलम आठ जुक्त सात समान हे कत पंदो पंद्रह को तीन दिए भाग कर ले तीन पाँच पंद्रह मैं पुरो संख्याटा हे तीन द्वारा विभाज्य है ठीक है। एर पर अंक देखो ये तीन द्वारा विभाज्य होने क्यों आबा तीन छय नये मध्य बद दी देव तीनटे बद दिल छय बद दिल नये बद दिल पड़े गल कि सत आठ दुई सत आठ दुई जो कर ले कत हो नाइन हो सत आठ दुई बद दी दिल पड़े गलो पाँच आठ चार पाँच आठ चार जो देखो नाइन हे पाँच आठ चार्ट बद दी दिल आर पड़े गलो दुई आए दुई आए जो कर तीन हे देखो दुई आर एक बद दिल मैंने किस पड़े रही मैं पुरो संख्याटाई तीन द्वारा विभाज्य है। ये भावे जो संख्यागल देव सेगल देखो तीन छय आगे बद दी देव
বাকি যে সংখ্যাগুলো আছে তাদের যোগফল যদি 3, 6, 9 মধ্যে হয় সেগুলো বাদ দিয়ে দেবো, বাকি যে সংখ্যাগুলো পড়ে যাবে সেগুলো যোগ করলে যদি 3 দ্বারা ভাগ হয় তবে সংখ্যাটি পুরোটাই 3 দ্বারা বিভাজ্য হবে। দেখো এখানে একটা প্রশ্ন আছে, 6179*8 সংখ্যাটিতে স্টারের জায়গায় কত সংখ্যা বসালে 3 দ্বারা বিভাজ্য হবে, এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় পড়তে দেখা যায়। তো এই টাইপের অঙ্কগুলো একটা আমি দেখিয়ে দিলাম, পরে আরও বেশি আলোচনা করব, তো আজকে একটা দেখে দিচ্ছি। দেখো এখানে আমি কি বললাম, যখনই 3, 6, 9 থাকবে সেগুলো বাদ দেবো, তো 6টা বাদ দিলাম, 9টা বাদ দিলাম, পড়ে রইল কি 7, 1, 7, 8, তো 7, 1, 8, 8, 16 16 হচ্ছে। তাহলে 16-এর সাথে 0 যোগ করলে 16-ই থেকে যায়, 3 দ্বারা বিভাজ্য হচ্ছে না, 16-এর সাথে যদি 1 যোগ করি 17 হচ্ছে, 3 দ্বারা বিভাজ্য হচ্ছে না, 16-এর সঙ্গে যদি 2 যোগ করি 18 হচ্ছে, 18 মানে 3, 6, 18, 18 3 দ্বারা বিভাজ্য, মানে অ্যান্সার হবে আমাদের 2, অ্যান্সার হবে 2। তাহলে এইভাবে সেই স্টিকটা অ্যাপ্লাই করে তোমরা খুব সহজেই এই উত্তরগুলো করতে পারবে। 4 দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যার শেষ অঙ্ক দুটি শূন্য হলে বা সংখ্যা দুটি 4 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে একটা সংখ্যা নিচ্ছি মনে করো 100, দেখো শেষ অঙ্ক দুটি কত আছে 0, 0, তাই এটি 4 দ্বারা বিভাজ্য হবে। আবার যদি 700 নিতাম সেটা দেখো শেষ দুটি 0, 0 আছে, মানে এটাও 4 দ্বারা বিভাজ্য হবে। 7000 নিতাম সে একই ব্যাপার, শেষ অঙ্ক দুটি 0, 0 আছে, তাই 4 দ্বারা বিভাজ্য হবে। এবারে 0, 0 বাদ দিয়ে অন্য ক্ষেত্রে কী হবে, 4, 6, 4, 2, 4, ঠিক আছে। একটা সংখ্যা নিয়েছি, দেখো শেষ অঙ্ক দুটি কত আছে 24, 4, 6, 24, তাহলে বিভাজ্য হচ্ছে, তার পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এরকম মনে করে নিচ্ছিস 7, 8, 6, 7, 2, লাস্ট অঙ্ক দুটি কত আছে 72 আছে, 72-কে 4 দিয়ে ভাগ করে 18, 4, 72, তাহলে 72-টাই মানে পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হবে। আর অন্য একটা সংখ্যা নিতে হবে 7, 8, 6, 9, 3, দেখো এখানে সংখ্যাটি আছে 93, 93 শেষ অঙ্ক দুটি আছে, এটাকে 4 দ্বারা ভাগ করা যাবে না, তাই এই সংখ্যাটি 4 দ্বারা ভাগ হবে না। তাহলে শেষ অঙ্ক দুটি যদি 4 দ্বারা ভাগ হয় তাহলে পুরো সংখ্যাটিও 4 দ্বারা ভাগ করা যাবে। 5 দ্বারা বিভাজ্য, যদি কোনো সংখ্যার শেষ অঙ্ক বা এককের অঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটিও 5 দ্বারা বিভাজ্য হবে। মানে একটা সংখ্যা নিলাম 7, 8, 0, এর এককের অঙ্ক কত, একক কত, একক হচ্ছে 0, মানে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। আর একটা অঙ্ক হলো 9, 7, 6, 5, এর একক অঙ্ক কত, এককের অঙ্ক হচ্ছে 5, মানে সংখ্যাটিও 5 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তাহলে কোনো সংখ্যার শেষ অঙ্ক বা এককের অঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে, একেবারে সোজা নিয়ম। 6 দ্বারা বিভাজ্য, যদি কোনো সংখ্যা 2 ও 3 উভয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও 6 দ্বারা বিভাজ্য হবে। মানে 6 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা বিভাজ্য কেন বলছি, 6 হচ্ছে 2 আর 3 মাল্টিপ্লাই, মানে 2, 3 গুণ করলে 6 হয়, তাই যদি কোনো সংখ্যা 2 ও 3 উভয় দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাটিও 6 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তো একটা সংখ্যা মনে করো ধরো 6, 7, 2, ঠিক আছে, এই সংখ্যাটি তো 2 দ্বারা বিভাজ্য হয়, নিয়মে জোড় থাকলে হবে, জোড় মানে একক অঙ্ক জোড় থাকলেই হবে, একক অঙ্ক 2 এর জন্য জোড় আছে। আর 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম বলে দিয়েছি, মাল্টিপ্লাই করে 6 প্লাস 7 প্লাস 2, মানে 6 এর সাথে 11 দিয়ে 15, তাহলে 3, 5, 15, তাহলে 2 এর 6, 3, 2 দ্বারা বিভাজ্য হচ্ছে, মানে 6 দ্বারা বিভাজ্য হবে, মানে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। আর একটা যদি বড় সংখ্যা নিই 7, 8, 9, 2, ঠিক আছে, এই সংখ্যাটি দেখো একক অঙ্ক 2 আছে, মানে একক অঙ্ক জোর আছে, জোর থাকলে 2 দ্বারা বিভাজ্য যেতে হবে। আর 3 দ্বারা বিভাজ্যের নিয়ম কি, বড় সংখ্যা 9টা কেটে দিলাম, 8 সাথে 15, 15 দিয়ে 17, 17টা 3 দ্বারা বিভাজ্য হচ্ছে না, মানে 6 দ্বারা বিভাজ্য হবে না, ঠিক আছে, তো হবে না। আবার যদি অন্য একটা সংখ্যা নিই 7, 8, 9, 0 নিই, ঠিক আছে, এটা দেখো এটা একক অঙ্ক 0 আছে, একক অঙ্ক আছে 0, মানে হচ্ছে 2 দ্বারা বিভাজ্য। আর 3 দ্বারা বিভাজ্যের নিয়ম কি, যেগুলো 3-এর মাল্টিপ্লগুলো কেটে দেবো, 8-এর সাথে যোগ করলে যে 15, 15টা 3 দ্বারা বিভাজ্য হচ্ছে, মানে পুরো সংখ্যাটাই 6 দ্বারা বিভাজ্য হবে। 7 দ্বারা বিভাজ্য, 7 দ্বারা বিভাজ্যটা খুবই একটি ইম্পর্টেন্ট টপিক আছে, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, তাই এই টপিকটার জন্য স্পেশাল ভিডিও বানাবো, সেটা পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। তাহলে 7 দ্বারা টপিকটা, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও একটা। 8 দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যার শেষ 3টা অঙ্ক 0 বা 8 দ্বারা বিভাজ্য হলে
পুরো সংখ্যাটাই আট দ্বারা বিভাজ্য হবে। মনে করো সংখ্যাটা দিলাম হচ্ছে 7 8 6 0 0 0, দেখো কিন্তু শেষ তিনটা অঙ্ক কত হচ্ছে 0 0 0, তাহলে এই পুরো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। আবার একটা সংখ্যা দেওয়া হলো 9 7 6 2 4 8, এখানে শেষ তিনটা অঙ্ক কত আছে 2 7 40 2 7 40 আট দ্বারা বিভাগ করবে, 8 3 24, 8 1 8 31 হচ্ছে, তাহলে এটা পুরো সংখ্যাটাই আট দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আরও যদি সংখ্যা নিয়ে আসা যায় 3 7 5 8 6 4 8, দেখো এখানে কত আছে শেষ তিনটা অঙ্ক কত আছে 6 48 6 48 কে আট দ্বারা ভাগ করা যায়, তাহলে এই পুরো সংখ্যাটা আট দ্বারা বিভাজ্য হবে। তাহলে নয় দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যার অঙ্কগুলি যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে। মনে করো সংখ্যা নিলাম 7 8 7 9 5, তাহলে আমরা দেখবো অঙ্কগুলির যোগফল নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। তাহলে অঙ্কগুলি যোগ করো 7 যুক্ত 8 যুক্ত 7 যুক্ত 9 যুক্ত 5, ঠিক আছে, 8 সাথে 15 15 সাথে 22 22 আর 9 হচ্ছে 31 31 এর পাশে 36 36 কে 9 দিয়ে ভাগ করা যাবে, তাহলে পুরো সংখ্যাটাকে 9 দ্বারা বিভাজ্য হবে। এটা জাস্ট 3 দ্বারা বিভাজ্য নিয়ম, কিন্তু 9 দ্বারা বিভাজ্য হলে সে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য অবশ্যই হবে, কিন্তু 3 দ্বারা বিভাজ্য হলে সে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য না হতে পারে। আর 9 দ্বারা বিভাজ্যের সময় শুধুমাত্র ফার্স্ট রুলটাই অ্যাপ্লাই করবো, যে 3 দ্বারা বিভাজ্যের নিয়মের সময় যে প্রথম রুলটা অ্যাপ্লাই করেছিলাম, মানে সংখ্যাগুলি যোগফল নিয়েই করবো। 10 দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যা এককের অঙ্ক শূন্য হলেই সেই সংখ্যাটি 10 দ্বারা বিভাজ্য হবে। মানে একটা সংখ্যা 7 8 9 7 5 0, এসে যেটা এককের অঙ্ক শূন্য আছে, এককটা যে শূন্য আছে, এককটা শূন্য আছে দেখো, তাহলে এটা 10 দ্বারা বিভাজ্য হবে। এককটা শূন্য বাদ দিয়ে যায় থাকুক, সেটা 10 দ্বারা বিভাজ্য হবে না, শূন্য থাকলেই 10 দ্বারা বিভাজ্য হবে। খুবই সোজা নিয়ম, দেখো এখানে একটা সংখ্যা নিয়েছি, এই সংখ্যাটা আমরা ওই 2 থেকে শুরু করে শেষ পর্যন্ত যত দূর হয়েছে বিভাজ্য কিনা দেখে নেবো একবার। তো এখানে দেখো 2 দ্বারা বিভাজিত নিয়মটি কি বলছে, এককের অঙ্ক যদি শূন্য বা জোড় থাকে, ঠিক আছে, এককের অঙ্ক শূন্য আছে মানে 2 দ্বারা বিভাজ্য হবে, 2 দ্বারা হবে। 3 দ্বারা নিয়মটি কি বলেছিল, অঙ্কগুলির যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এটা আমি লিখে দিচ্ছি, অঙ্কগুলি হচ্ছে 7 8 9 7 5 6 0, এই সংখ্যাটা দেখো, এবারে 3 দ্বারা বিভাজ্য হবে, অঙ্কগুলির যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। আবার একটা বলেছেন 3 6 9 বাদ দিয়ে যে সংখ্যাগুলি পড়ে থাকে সেই সংখ্যাগুলি যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তার সংখ্যাটি, তার 9 আর 6টা বাদ দিয়ে দিলাম, পড়ে গেলো এটা 8 7 3 যোগ করছি 7 যুক্ত 8 যুক্ত 7 যুক্ত 5, 8 সাথে 15 15 সাথে 22 22 এর পাশে 27, 27টা 3 দ্বারা বিভাজ্য, 3 9 27, তাহলে পুরো সংখ্যাটা 3 দ্বারা হবে। তারপর দেখো 4 দ্বারা নিয়মটা কি বলেছিলাম, 4 দ্বারা নিয়মটা বলেছিলাম যে কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক 4 দ্বারা বিভাজ্য হলে, বা এককের অঙ্ক শেষ দুটি অঙ্ক শূন্য বা শেষ দুটি অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয়, এখানে শেষ দুটি অঙ্ক 60 আছে, 60টা 4 দ্বারা ভাগ করে যাচ্ছে মানে 4 দ্বারাও হবে, ঠিক আছে, 4 দ্বারা বিভাজ্য। 5 দ্বারা নিয়মটা কি বলেছিলাম, এককের অঙ্ক শূন্য বা 5 হলে 5 দ্বারা বিভাজ্য হবে, এখানে এককের অঙ্ক তো শূন্য আছে তাহলে 5 দিকেও হবে। 6 দ্বারা নিয়মটা কি বলেছিলাম, 6 দ্বারা নিয়মটা বলেছিলাম কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সেটা 6 দ্বারা বিভাজ্য হবে। দেখো আমরা প্রথমে করি যে 2 দ্বারা বিভাজ্য 3 দ্বারা বিভাজ্য, তাহলে 2 আর 3 দ্বারা বিভাজ্য হলে 6 দ্বারা বিভাজ্য হবে, তাহলে এটা 6 দ্বারা বিভাজ্য হবে মানে 6 দ্বারাও হয়ে যাবে। এবার 7 দ্বারা টার্ম নিয়মটা করিনি, 7 দ্বারাটার জন্য পরে একটা স্পেশাল ভিডিও বানাবো, সেটা পরে থাক। এবার 8 দ্বারা দেখি, 8 দ্বারা বলে নিয়মটা কি বলেছিলাম, কোনো সংখ্যা শেষ তিনটে অঙ্ক যদি 8 দ্বারা বিভাজ্য হয় বা শেষ তিনটে অঙ্ক যদি শূন্য থাকে সেটা 8 দ্বারা বিভাজ্য হবে। দেখো শেষ তিনটে অঙ্ক আছে 560 560 কে 8 দ্বারা 8 সাথে 56 70, মানে 8 দ্বারা বিভাজ্য হবে। এরপর হচ্ছে 9 দ্বারা নিয়মটা কি বলেছিলাম, অঙ্কগুলির সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয় তো পুরো সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে অঙ্কগুলি আমি সমষ্টি করছি, 7 যুক্ত 8 যুক্ত 9 যুক্ত 7 যুক্ত 5 যুক্ত 6, আর শূন্যটা না গেলেও চলবে, ঠিক আছে, শূন্য লেখার দরকার নেই। 8 সাথে 15 15 9 24 24 এর সাথে 31 31 এর পাশে 36 36 এর পাশে 46 42 42টা দেখো 9 দিয়ে ভাগ করা যাচ্ছে না, মানে 9 দ্বারা এটা হবে না, তাহলে সংখ্যাটা 9 দ্বারা হবে না। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো,
আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।